বারবিকিউ করার জন্য এগের জন্য নিয়ে আসছে এটা সুমন। এটা আমি অনলাইনে দেখছিলাম। চিকেন গুলো অ্যাড করে এই মশলাটা আমার মামি করে দিয়েছিল। কেন স্টোরি টাইম করতে হবে? হ্যাঁ, তোমার কেন স্টোরি টাইম করতে হবে? No. That one, Mama. That one. আচ্ছা ঠিক আছে। Pig, let me in. He cried, but the first little pig said, "Go away." Go away, go away, go away. Oh, the big Mama, big, Mama, big, Mama, big. কালকে হচ্ছে এই যে 3 tier কর্নার সেলফিংটা কিনে নিয়ে আসছি। এটার এই গাছ টাছগুলো আমি আবার কিনবো, তারপর ডেকোরেট করব। আর এই টেবিলটা, এগুলো হচ্ছে বাচ্চাদের যে কালার পেইন্ট করে সেই পেইন্ট। 3টা হচ্ছে এখানে 5 পাউন্ড নিয়েছে। এই 3টা বটল 5 পাউন্ড নিয়েছে। আর বারবিকিউ করার জন্য এগুলো ইনস্ট্যান্ট বারবিকিউ, যে বার্নার বা বারবিকিউ ইনস্ট্যান্ট যেটাই বলুক, এটা এখনই পাওয়া যাচ্ছে আর কি। সামার তো অলরেডি চলে আসছে, তো এগুলো আমরা 2টা নিয়ে আসছি। এটা যে সুইমিং এর জন্য নিয়ে আসছি, এটা যে হ্যান্ডে দেওয়ার জন্য। আমি জানি না সে ইউজড হবে কিনা। আর বাচ্চাদের হচ্ছে কালার পেন্সিল। আমি একটা সার্ভিং ডিশও কিনছি। পাপা আসবে, আসো, তুমি আসো। ও ডাইনোসরও নিয়েছো তুমি? ঠিক আছে, চলো চলো। ওকে, চোখে আমাদের মিশন হচ্ছে হুবার কেনা। কালকে তো পাইলাম না, তো আজকে হচ্ছে আস্তায় যাচ্ছি এখন হুবারটা কিনতে। দেখি পাই কিনা, নাকি অনলাইনে অর্ডার করতে হয়। সুমন 1 বস্তা কাপড় নিয়ে যেতেছে চ্যারিটিতে দিয়ে আসতে। এদিকে আসো, এদিকে আসো। আজকে সবাইকে ওয়েলকাম জানানো হয় নাই আমার ব্লগে, তো যাই হোক সবাইকে ওয়েলকাম জানাচ্ছি আমার আজকের ব্লগে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে দেখি হুবারটা কিনতে পারি কিনা, মিশন কমপ্লিট করতে পারি কিনা। আপনারা থাকেন আমাদের সাথে। এটা আমি অনলাইনে দেখছিলাম। এটা আমাদেরটাই না, জাস্ট কালার ব্ল্যাক কালার। এটা এটা হচ্ছে ডিমের সেকশন, কিন্তু এখানে কোনো ডিম নাই, কোনো ডিম নাই। পুরা এটা কিন্তু পুরা ডিমের সেকশন, বাট কোনো ডিম নাই এখানে। মানে স্টোরে কোনো ডিম পাওয়া যাচ্ছে না, সব ডিম শেষ। এটা মনে হয় চালানি আসতেছে না, মেবি একটা হবে। আমাদের আজদার হচ্ছে নতুন সাজে সেজেছে, এরকম সব হচ্ছে ক্যাবিনেট করে দিছে। আগে ক্যাবিনেট ছিল না, এখন এরকম সুন্দর করে সব ক্যাবিনেট করে দিছে। বাসা হচ্ছে প্রায় 3 দিন থেকে 4 দিন ধরে হুবার করা হয় না। এটা মনে আমার রেকর্ড করা। আমি কখনোই এতদিন হুবার না করে রাখিনি। তো আজকে বাসা তো হুবার করব, কারণ হুবার তো কেনা হয়েছে। সো আপনাদের সাথে শেয়ার করব যে এই হুবারের সার্ভিসটা কেমন, যেহেতু এই হুবারটার প্রাইস এত কম। তো এটার সার্ভিসটা কেমন সেটা আপনাদের সাথে শেয়ার করব যখন আমি হুবার করব। এখন আমি রান্না করতে যাচ্ছি, কারণ দুপুর হয়ে গেছে, রান্নাটা করাটা বেশি ইম্পর্টেন্ট এখন। চিকেন দিয়ে আজকে একটু রেজালা টাইপের করব। তো এই জন্য আমি চিকেনটা প্রথমে আগে ফ্রাই করে নিচ্ছি। চিকেনগুলো হচ্ছে ভাজা শেষ, এখন এগুলো আমি উঠিয়ে রাখতেছি। আর এই ফ্রাই প্যানের মধ্যেই হচ্ছে রান্না করব আমি। আমি বাটার দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজটা বেশ ভালো মতো আর কি ভেজে নিচ্ছি, নিয়ে এখানে আদা রসুন দিয়ে দিতেছি। এখন সাথে দিচ্ছি হচ্ছে রোস্টের মশলা, একটু গরম মশলা দিব, আস্ত গরম মশলা, একটু পানি দিয়ে দিচ্ছি, টমেটো কেচাপ দিব, সস কেটে রাখছিলাম ওই টমেটোগুলোও দিব, লবণ,
এটা ভালো করে আর কি কষিয়ে এখন এটার সাথে আমি এই চিকেনগুলো অ্যাড করে নিচ্ছি। এই মশলাটা আমার মামি করে দিছিল, সেটা একটুখানি দিয়ে দিচ্ছি। মাংসটা কষানো হয়ে গেছে, তো আমি এখানে মিল্ক, ইয়োগার্ট আর হচ্ছে লেবু এই তিনটা দিয়ে মিক্স করে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। এখন যেহেতু আমি এখানে কোনো মরিচের গুঁড়ো ইউজ করিনি, তো আমি একটু চিলি দিয়ে দিচ্ছি। চিকেনের কি অবস্থা, ওয়াও, লুকটাই অসাম হয়েছে। এখন আমি এখানে একটু ক্রিম অ্যাড করব। আর হচ্ছে পোলাও রান্না করব। আজকের পোলাওতে আমি একটু ভেজিটেবল দিব, এটা হলো মটরশুঁটি আর হচ্ছে গাজর, এগুলো দিব। কুকারে রান্না করব, তো যার কারণে আমি পানি যতটুকু দেওয়ার দিয়ে তারপর এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আদা বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখানে কিছু দারচিনি এলাচ দিচ্ছি আর হচ্ছে দিচ্ছি হচ্ছে জিরার গুঁড়া, সয়াবিন তেল দিচ্ছি। পরে আমি একটু ঘি দিয়ে দিব। এই লবণ দিতে হবে, একটা কাঁচামরিচ দিচ্ছি আর সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখন ঘি হচ্ছে একদম খাঁটি ঘি। এই হচ্ছে আমার আজকের দুপুরের রান্না, সবজি পোলাও আর হচ্ছে চিকেন কোরমা। ভাবছিলাম আমি আর সুমন একসাথে লাঞ্চ করতে পারবো, বাট সে এখন অফিস করতেছে, মিটিং করতেছে, তো মিটিং এর সময় তো আসলে কোনো কিছু চলবে না। তো যাই হোক, আমি আমার জন্য রুটি বানাচ্ছি, রুটি বানিয়ে আমি আমার লাঞ্চ করে নিব, কারণ আবার ইজাজকে নিয়ে আসতে হবে, ইজাজকে নিয়ে এসে ওকে লাঞ্চ করাইতে হবে। খেয়ে ফেললাম তাহলে, তোমাকে নিয়ে খেতে চাইছিলাম না, আমার অনেক ক্ষুধা লাগছে। আমার আজকের লাঞ্চ, অনেক ক্ষুধা লাগছে আমার, আসলে আমার ক্ষুধা লাগছে সেই 12টা থেকে। অনেক মজা হয়েছে চিকেনটা। এই যে কি হয়েছিল ওর, শুধু শুধু ভ্যাবাই করলো এতক্ষণ। আচ্ছা দিব, আরো দিব। তো কেমন হয়েছে? এটা কেমন রিভিউ? আমি বলতেছি রিভিউ দাও, ও বলে জোস। এটা কেমন রিভিউ? এটা কি ফুড ব্যাংকের রিভিউ, পেড রিভিউ নাকি আনপেড রিভিউ? কোনটা পেড রিভিউ? পেড কি যেমন খাওয়াইতেছি এটাই পেড? অনেক টেস্ট। খাচ্ছে আর কি করতেছে, পুরা বিক্রম বেতাল হয়ে গেছে। ইজাজ ভাইকে খেতে দাও। এটা খুলি, এটা হচ্ছে গবলিনের। তো এটা অনেকটা আমার আগের হুভারটার মতোই, জাস্ট একটু কিছু চেঞ্জ আছে মনে হয়। না, আসলে কোনো চেঞ্জ নাই, সেম। ফিল্টারটা হচ্ছে এরকম স্পঞ্জের এখানে ফিল্টার আর কি, এগুলা ক্লিন করতে হয়। এটা যখন ময়লা হয়ে যাবে তখন এটা আর কি মানে এরকম করে খুলে এটাকে ক্লিন করতে হবে। এবং এই জায়গাটাতে অনেক ডাস্ট থাকে, এগুলোকে ব্রাশ দিয়েও ক্লিন করে ফেলা যায় এবং খুব তাড়াতাড়ি ড্রাই হয়ে যায়। ব্ল্যাক এরকম ব্রাশ দেওয়া আছে, এই ব্রাশের এগুলো দিয়েও হচ্ছে ক্লিন করার জন্যই এই পোর্শনটা আর কি চেঞ্জ করা যাবে। আর এটা হচ্ছে হ্যান্ডেল। £25 মধ্যে হচ্ছে এই হুভারটা আমার কাছে অনেক মানে ভালো লাগছে। এর আগেও যেহেতু আমি ইউজ করেছি, বাট ওইটা একটা রিজনের জন্যই আর কি ওইটা নষ্ট হয়েছে। যখন আমি হুভার করতেছিলাম এখানে হচ্ছে একটা টয়সের মতো ঢুকে গেছিল, তো ওই জন্যই আর কি ওটা নষ্ট হয়েছে, আদারওয়াইজ হয়তো নষ্ট হইতো না। সো এটা সেমটাই। তো এবার হচ্ছে
আবারও ওই সেমটাই কিনলাম, কারণ এটাই সবচেয়ে চিপ আর 25 পাউন্ডের নিচে আসলে হুভার হয় না। আর যেহেতু আমাদের বাসা চেঞ্জ করতে হইতে পারে, এগুলো সব কিছুর জন্য আমরা দেখা যায় দামি কোনো কিছু কেনার পক্ষপাতির মধ্যে নেই। তো দেখা যায় যেটি কম প্রাইসের মধ্যে যদি ভালো কোনো কিছু পাওয়া যায় আমরা দেখা যায় ওইটাই কিনি। তো 25 পাউন্ডের মধ্যে এটা আমার কাছে বেস্ট মনে হয়। আপনাদের মধ্যে যদি এমন হয় যে বাজেট কমের মধ্যে আপনার হুভার চান তাহলে এটা কিনতে পারেন। ওকে, কারণ এটা দিয়ে একদম হেয়ার টিয়ার সব খুব সুন্দর উঠে আসে। এই যে চুচু ট্রেন, চুচু Mama. Papa. চুচু ট্রেন নিচে যে চুচু এই যে পাপাকে হেল্প করছে। এই যে চুচু ট্রেন কোথায় যাচ্ছে? Wait. আমাদের এখানে হচ্ছে এখন 8টার উপরে বাজে, মানে 8:15 মতো বাজে, কিন্তু দিনের আলো কিন্তু আছে, খুব চমৎকার দিনের আলো। সানসেট হইতে আরও দেরি আছে, মানে মাগরিবের আজান এখনও হয়নি। তো সামার টাইমে এটি সবচেয়ে মজার একটা জিনিস যে এখানে মানে অনেক দেরিতে সানসেট হয়। তো এখন আমি যাচ্ছি জিমে। আজকে একটু জিমে যেতে দেরি হয়ে গেছে, সাধারণত এত লেট আমি করি না, বাট আজকে সব কিছু মিলে একটু লেট হয়ে গেছে। সুমনের সাথে একটু চা খেলাম, তো এই টাইমটা আমি খুব এনজয় করি, সুমনের সাথে বসে চা খাওয়াটা। তো ওই জন্য ওয়েট করতেছিলাম। তো চাটা খেয়ে এখন হচ্ছে আমি বের হয়েছি জিমের উদ্দেশ্যে। আজকে যদিও বেশিক্ষণ আমি থাকবো না জিমে, অল্প সময় আর কি থাকবো। যাই হোক, এই ব্লগটা এখানেই শেষ করছি। আমাদের ব্লগগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করবেন। আর আমাদের সাথে যদি আপনারা কানেক্টেড থাকতে চান তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর আমাকে যদি ফেসবুকের মাধ্যমে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটা আপনারা লাইক ফলো দিয়ে আমাদের সাথে থাকতে পারেন। আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন ব্লগে। আল্লাহ হাফেজ সবাইকে, বাই বাই।